আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যে স্মার্টফোনটি চালান বর্তমানে, সেই স্মার্টফোনটি অবশ্যই সাউন্ড কম, এই জন্য আপনি ভিডিওটা দেখছেন রাইট নাও। এরকম সাউন্ড কম যেগুলো আছে, কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল ছাড়া, কোনো অ্যাপস ইনস্টল ছাড়া আপনি আপনার ফোনকে 5 গুণ বাড়িয়ে নিন, মানে আপনার ফোনের যে সাউন্ডটা আছে। কিভাবে করবেন আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে A to Z প্রসেসিংটা দেখিয়েছি। তো এজন্য আমাদের যেটা করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম যে বেসিক্যালি আমাদের যে সেটিংটা করতে হবে যে আপনার ভলিউম বাড়ানোর জন্য, সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম কিন্তু শাটারটা টেনে নেব। আমরা টেনে নিচ্ছি, নেওয়ার পরে এরপরে দেখবেন নোটিফিকেশন বার। এই নোটিফিকেশন বারে ক্লিক করে ধরে রাখবেন। রাখার পরে বেসিক্যালি যেটা সাউন্ড সিস্টেম আছে এখানে, এই যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেট, এটা কিন্তু আসার পরে যেটা করবেন আপনারা এখান থেকে বাড়িয়ে কমিয়ে নেবেন, ঠিক আছে, আপনার পরিমাণ মতো। এটা কিন্তু বেসিক সেটিং। এরপরে আপনি যেটা করবেন, এরপরে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব, যাওয়ার পরে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এরপরে আমরা চলে যাব ফোনের অ্যাবাউটে। আপনারা আপনাদের ফোনের অ্যাবাউটটা খুঁজে নেবেন। অ্যাবাউট লিখলে চলে আসবে এখান থেকে। আমি অ্যাবাউটে আমার চলে আসছে, আমি কিন্তু এই অ্যাবাউটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে যেটা করবেন আপনারা দেখতে পাবেন যে ভার্সন বলে একটা অপশন আছে, ঠিক আছে। এই ভার্সনে আপনারা কি করবেন, 7 বার ক্লিক করবেন, ঠিক আছে। এক একজনের এক এক নাম দেখাবে। আপনারা হচ্ছে এই বিল নাম্বারে, এটা হচ্ছে বিল নাম্বার, তো এই বিল নাম্বারে 7 বার পেজ করতে হবে আপনাকে। আমি 7 বার পেজ করে দিচ্ছি, 1 2 3 4 5 6 7। দেখবেন যে অলরেডি কিন্তু আমাদের ডেভেলপার অপশনটা চালু হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আপনাদের ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পরে যাদের আসবে না তারা কি করবেন, এইখান থেকে সার্চ বারে লিখে দেবেন ডেভেলপার অপশান, ঠিক আছে। ডেভেলপার অপশন লেখার পরে আমি কিন্তু এই ডেভেলপার অপশনটা চলে আসছে। আপনারা লিখে দিতে পারেন বা আপনারা সেটিং থেকে খুঁজে বের করতে পারেন। আমি লিখে নিয়ে আসছি। এরপরে আপনারা একটু কি করবেন, এখান থেকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করে লেখা দেখতে পাবেন যে ডিসেবল অ্যাভারশন ভলিউম, এটা কিন্তু আপনাদের অফ থাকবে। এটা আপনারা কিন্তু অন করে নেবেন। অন করে নিলে যেটা হবে, আপনার কিন্তু সাউন্ডটা আপনার ফোনের সাউন্ডটা ভালো পারফরমেন্স দেবে এবং আগের তুলনায় বেড়ে যাবে এবং ভালো ফিডব্যাক আপনি পাবেন। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি কত ইজিলি যে আমরা আমাদের ফোনে সাউন্ডটা কি করে বাড়িয়ে নিতে পারবো খুব সহজে। তো বন্ধুরা, এরকম টিপস অ্যান্ড টিপস কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো এই জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে আমাদের ভিডিও শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।